ভেজ ডাল, স্পাইসি ডিমের কারি, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ আর আলু ভাতে। তো সিম্পল দিয়ে শুরু করছি আমরা আজকের ভিডিওটা। ফার্স্টে হচ্ছে পাপিয়ার কনুই খেতে হবে, তারপর ভেজ ডাল। লাগবে ভেজ ডালের সঙ্গে আলু ভাতে। চল খাও। সর্দি করেছে। পানিশমেন্ট মনে হচ্ছে আমাকেই পেতে। তোমার মুখটা চলছে কম ঠান্ডায়। শেষ। ফার্স্টে হচ্ছে পাপিয়ার কনুই খেতে হবে। দারুণ লাগবে ভেজ ডালের।
সর্দি করেছে, কাশিও করে, ওই জন্য এরকম হচ্ছে। তোমার মুখটা চলছে। ঠান্ডায় ডিম শেষ। সরি, কারণ কার করতে ভুলে গেছে। কেউ এতে তো হবে, কমপ্লিট করতেই হবে।